আপনি কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চালান? যদি আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চালান তাহলে থ্রেডস একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছে ফেসবুক। সেই থ্রেডস অ্যাকাউন্ট আপনার অবশ্যই ইনস্টাগ্রামের সাথে সম্পৃক্ত করতে হবে। আর সেই থ্রেডস অ্যাকাউন্টটি কিভাবে সম্পৃক্ত করবেন স্ক্রিনের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রথমে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর নিচে দেখেন আপনার প্রোফাইল ছবি সহ দেখা যাচ্ছে। এখানে প্রোফাইলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর পরবর্তীতে আপনি উপরে দেখতে পারবেন একটি থ্রি ডট অপশন আছে। এই থ্রি ডট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন ফেসবুক নতুন আপডেট দিয়েছে। ইনস্টাগ্রামের সাথে থ্রেডস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য এখানে নিউ একটি অপশন আছে। এই নিউ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর পরবর্তীতে দেখবেন থ্রেডস অ্যাকাউন্টের মনোগ্রামটি বারবার দেখাচ্ছে। এটি হলো থ্রেডস অ্যাকাউন্টের মনোগ্রাম। এর নিচে দেখেন গেট থ্রেডস নামে একটি অপশন। এই অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর পরবর্তীতে আপনাকে নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে থ্রেডস অ্যাকাউন্টটি ইনস্টল করার জন্য আমি ইনস্টল করার পর থ্রেডস অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেনের জন্য ওপেন অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার থ্রেডস অ্যাকাউন্টটি ওপেন হতে শুরু করেছে। ওপেন হওয়ার পর এমন একটি মনোগ্রাম দেখাবে। এখানে নিচে দেখেন দুটি অপশন আছে। একটি আপনার ইনস্টাগ্রামের প্রোফাইল দেখাচ্ছে, আর একটি কিন্তু সুইচ অ্যাকাউন্ট নিচে আছে। সুইচ অ্যাকাউন্ট বলতে আপনি নিচে নতুন করে এটি সংযোজন করতে পারেন। আমি ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে ক্লিক দিলাম। দেওয়ার পর আমার প্রোফাইলে কিন্তু চলে এসেছে। এখানে আবার আপনি যদি চান প্রোফাইল পিকচার পরিবর্তন করবেন তাহলে পরিবর্তন করতে পারবেন। এখানে যদি এই অপশনটিতে ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর কিন্তু দেখবেন নিচে নিউ প্রোফাইল পিকচার ইনক্লুড ফ্রম ইনস্টাগ্রাম, মানে হয়তো নতুন পিকচার এখানে দিতে পারেন, না হয় ইনস্টাগ্রামে যা আছে তাই সম্পৃক্ত হবে। আমি ইনস্টাগ্রামে ক্লিক দিলাম। দেওয়ার পর ইনস্টাগ্রামের প্রোফাইল কিন্তু এখানে মনোগ্রাম চলে এসেছে আমার ছবি সহ। এখানে ইনফ্রম ফ্রম ইনস্টাগ্রামে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে নতুন একটি অপশনে চলে আসছে। কিন্তু এখানে দেখেন ইনফ্রম ফ্রম ইনস্টাগ্রাম, এই অপশনটিতে ক্লিক দিবেন। আর উপরেরটি কাস্টমাইজ পরে করতে পারবেন। এটি থেকে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর ওকে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচে কন্টিনিউ একটি অপশন দেখতে পাচ্ছেন। এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর উপরে পাবলিক, নিচে কিন্তু প্রাইভেট লেখা আছে, প্রাইভেট প্রোফাইল। পাবলিক অপশনটি থাকবে। কন্টিনিউ, নিচে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর পরবর্তীতে এখানে আপনি কাকে কাকে ফলো করবেন আমি অল ফলো দিয়ে দিচ্ছি। নিচে ফলো অল লেখা দেখতে পাচ্ছেন। এই ফলো অল অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর জয়েন ট্রেডস যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই জয়েন ট্রেডস অপশনটিতে ক্লিক দিবেন। পরবর্তীতে আপনার ট্রেডস অ্যাকাউন্টটি কিন্তু ওকে হয়ে গেছে। এখানে নিচে যে প্রোফাইলটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর অলরেডি আপনার ট্রেডস অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। এখানে ইচ্ছে করলে আপনি এডিট করতে পারেন, শেয়ার দিতে পারেন, যে কোনো পোস্ট এখান থেকে শেয়ার দিতে পারবেন। যেহেতু আমি নতুন করেছি, ফলোয়ার কিন্তু 0 দেখাচ্ছে। এভাবেই ট্রেডস অ্যাকাউন্ট নতুন করে আপনি খুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।